সকাল সকাল ঘুম থেকে উঠা ব্রাশ করতে করতে সমুদ্র দেখার মজাই আলাদা। খুব সুন্দর দেখা যাচ্ছে সকালবেলা সকালে, কিন্তু আমারে দেখা যায় না। এই সকালবেলা সকালের দৃশ্য। আমরা এই রুমটি নিয়েছিলাম বিচের সাথে একদম। ওটার প্রতিদিনের ভাড়া ছিল 2000 টাকা করে। তবে ভালোই ছিল, এখান থেকে সি ভিউটা খুব ভালো দেখা যাচ্ছিল কম টাকার ভিতরে। এটাই সবচেয়ে কম, যেটা কক্সবাজারের যে হোটেল থেকে সি ভিউ দেখা যায়। তবে ওই সময় মানুষের চাপ বেশি ছিল না। আপনার বাবুটা দেখেন কিভাবে খেলতেছে। পাপা